চলো ওকে। জয় বজরংবলী। Hey hello guys, welcome back to my YouTube channel। আর আজকে মার্চের 23 তারিখ, 23, 24, 25। সো আজকে আমরা দুই দাদা ভাই মিলে বেরিয়ে পড়েছি পুরুলিয়ার উদ্দেশ্যে। আর এটাই হবে আমাদের লাইফে সবথেকে ফার্স্ট রাইড প্লাস হিল রাইড, সব কিছু একসাথে। এই মুহূর্তে আমরা যাব এখন দুর্গাপুরে। বর্ধমান হয়ে যাওয়ার প্ল্যান হচ্ছিল, বাট রাস্তাটা খুব একটা পছন্দ হলো না, যার জন্য যাচ্ছি পুরুলিয়া হয়ে, দুর্গাপুর হয়ে যাচ্ছি। দুর্গাপুর থেকে বাঁকুড়াও যাবো না, রানীগঞ্জ মোড় থেকে আমরা যাব হচ্ছে পুরুলিয়ার দিকে। সো অনেক কিছু জায়গা আমরা কভার করছি না, আমাদের আজকে টার্গেটটাই হচ্ছে পুরুলিয়া পৌঁছানো। আর এই মুহূর্তে মোটামুটি সকালবেলা 8টা বাজতে যাচ্ছে, আমাদের বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে। যেখানে 6:30টার সময় বেরোনোর কথা ছিল, সেখানে প্রায় 1.5 ঘন্টা লেট। বাঙালির টাইম লেট হবেই, কিছু করার নেই। সো লেটস এনজয় দ্য ভিউ। আপাতত এখান থেকে রসুলপুর থেকে NH-এ উঠবো। আমরা রয়েছি রসুলপুর, আর রসুলপুর পেরিয়ে আমরা NH-এ উঠতে যাচ্ছি। NH-এ ওঠার পর আপাতত এখন সোজা 100 কিলোমিটার মতো, তো দেখানোর কিছু নেই NH-এ ওঠার পর। সেই জন্য আমি রাস্তার জয়েন্টের মুখগুলো আমি একবার করে জাস্ট দেখিয়ে দিচ্ছি। সামনে কলকাতা দেখাচ্ছে আর ওদিকে বর্ধমান দেখাচ্ছে। আর আমরা এই মুহূর্তে যাব বর্ধমানের দিকে। বর্ধমান 20 কিলোমিটার, বাট আমরা যাব দুর্গাপুর পেরিয়ে, যেটা মোটামুটি 100 কিলোমিটার এখান থেকে। আর এই মুহূর্তে আমরা NH-এ ওঠার ব্যবস্থা নিচ্ছি। বাঁ দিকে গেলে কলকাতা চলে যাচ্ছে, আর আমরা ডান দিকে যাব বর্ধমানের দিকে। ডান দিকেও নয়, অ্যাকচুয়ালি ডান দিকটা ফেরার রাস্তা, সোজা হচ্ছে বর্ধমানের দিকে বেঁকছে। এই ফ্লাইওভারটা ঘুরে গিয়ে কানেক্ট করছে NH-কে। এইটা বলার উদ্দেশ্য, যারা নদীয়ার দিক থেকে আসবে তারা এই রাস্তাটাই ফলো করবে। সো ওই জন্য জয়েন্টের মুখগুলো একবার দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় আছে। তো NH ওঠার পর সেরকম দেখানোর কিছু নেই, একদম দেখা হবে প্রায় ওই দুর্গাপুর টোল আছে, সেখানে গিয়ে হয়তো একটু টিফিন করতে পারি। তাও দেরি হচ্ছে বলে টিফিন করেই বেরিয়েছি। কতটা কি খাবো না খাবো সেটা এখনও ঠিক নেই। সো দেখা যাক কোথায় আবার হল্ট নিই। দুধারে ল্যাংচার দোকান আছে, যেখানে ইচ্ছা কিন্তু ব্রেকফাস্ট করে নেওয়া যায় যারা দূর থেকে আসছে। আমাদের যেহেতু একদম কাছে, আমরা এখান থেকে ব্রেকফাস্ট করি না। আর আমাদের আজকে প্ল্যানও নেই, আমরা দূরে গিয়েই করব। এই মুহূর্তে আমরা শক্তিগড় পেরিয়ে এলাম। এই মুহূর্তে আমরা অলমোস্ট পানাগড়ে, আর রাস্তায় আজ ভালো রকম জ্যাম রয়েছে। এখান থেকেই পলাশ ফুটতে শুরু করেছে বাঁ দিকে, আর লাল হয়ে আছে পলাশ। এই পলাশ দেখতে, আরও বেশি পলাশ দেখতেই যাওয়া। এদিকে পুরো ভর্তি হয়ে আছে পলাশে। দূরে লেখা আছে টোলগেট 1 কিলোমিটার, মানে 1 কিলোমিটার দূর থেকেও যে, তার মানে আমি যতক্ষণে দেখেছি ওটা আরও 1 কিলোমিটার হবে। মোটামুটি 2 কিলোমিটার 3 কিলোমিটার আগে থেকে দেখা যায় যে দূরে টোলগেট রয়েছে।
আর যারা 4 হুইলারে আসছেন তাদেরকে এই একটাই টোল দিতে হবে, আরও যদি টোল পরে আমার আন্দাজ নেই। এই টোলটা তো আছেই, এই টোলটা দিতে হবে। আর যদি আরও টোল গেট পরে আমি দেখাবো। এটাকে বলে বাঁশকোপা টোল প্লাজা। ওই ওয়ান ওয়ের জন্য মনে হয় 85 টাকা নেয়, কারণ আমি যখন গাড়ি নিয়ে আসি তখন ফার্স্টটাকে 85 টাকার মতোই কাটে। বাইকের জন্য টোল ফোল লাগে না। আমরা একদম সাইড লেন ধরে বেরিয়ে চলে যাব। হ্যাঁ, 85 টাকা। আর সেম ডেতে রিটার্ন করলে আরও 45 দিয়ে 130 টাকা টোটাল আপ ডাউনে নেয়। 4 হুইলারের জন্য বলছি আমি। এই মুহূর্তে আমরা দুর্গাপুর সিটি ক্রস করছি। দুর্গাপুর সিটি তলায় রেখে আমরা ফ্লাইওভার ধরে বেরিয়ে যাচ্ছি অন্ডালের দিকে। আর অন্ডাল থেকে একটু বেরোনোর পরেই বাঁ দিকে কোনো একটা মোড় আছে, সেই মোড় ধরে আমাদের ঢুকতে হবে। এরপর আর সেইভাবে রাস্তা চিনি না, অন্ডাল অবধি যাওয়ার পর আমাকে ম্যাপ সেট করতে হবে। তো এখনও অবধি মোটামুটি 15-20 মিনিট চলার পর আমরা সেই পুরুলিয়া ঢোকার রাস্তা পাবো। এনেই ছেড়ে দিচ্ছি আর আমরা বাঁ দিক দিয়ে চলে যাবো এবার রানীগঞ্জের দিকে। প্রায় 2-2.5 ঘন্টা ন্যাশনাল হাইওয়েতে চালানোর পর রাস্তা ছেড়ে দিলাম। আমরা মাঝপথে একটু দাঁড়িয়েছিলাম, চাটা খেলাম রানীগঞ্জে। এবার রানীগঞ্জ থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে একটা কোনো নদীর ব্রিজ আছে, ব্রিজটা তো টপকাতেই হবে, দামোদর নদীর ওপর দিয়ে কোনো একটা ব্রিজ আছে। ব্রিজ পেরোনোর পর তারপর এখনও দেখাচ্ছে আমাদের মোটামুটি 3 ঘন্টার রাস্তা বাকি আছে। গুগল ম্যাপ যেটা দেখাচ্ছিল আমরা সেই রাস্তা দিয়ে ধরেছি, কারণ আমরা রিস্ক নিতে চাইনি যে কোথায় কী আছে। মেজিয়া সেতু, মেজিয়া নদীর ওপর ব্রিজ। এক সাইডে পাহাড় দেখা যাচ্ছে, আবার মাঝখান দিয়ে জঙ্গলের মতো রাস্তা শুরু। কিসের জঙ্গল বুঝতে পারছি না অতটা, কিন্তু বাট জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা। আর মোটামুটি জনবসতি দূর অবধি নেই, মানে যারা আসছে কাঠ কাটতে আসছে বা কিছু এইরকম ব্যাপার। সাইকেল টাইকেল নেই, মানে এখানে জনবসতি কিন্তু নেই, অনেকটা বাদে বাদে জনবসতি রয়েছে। এটা মনে হয় সম্ভবত পুরুলিয়া ডিস্ট্রিক্ট ঢুকেই গেছি হয়তো। এবার এখান থেকে আরও এখনও মোটামুটি আমাদের যেতে হবে 100 কিলোমিটার পুরুলিয়া, মানে অযোধ্যা হিল টপ। আর পুরুলিয়া টাউন এখান থেকে 50 কিলোমিটার। তো 50 কিলোমিটার অযোধ্যা টাউন, তো পুরুলিয়া শহরটা ঢুকেই যাব। তবে যে ওয়েদার চেঞ্জ হচ্ছে কিন্তু সেটাকুনি বোঝা যাচ্ছে, মানে আস্তে আস্তে পরিবেশ চেঞ্জ হচ্ছে। আমরা আমাদের মানে বর্ধমান সাইডে যেরকম দেখি সেইখান থেকে আস্তে আস্তে কিছুটা হলেও মানে স্ট্রাকচার, থাকার লাইফস্টাইল সব কিছু কিন্তু চেঞ্জ মনে হচ্ছে। মানে মহিলাদের সরি
মহিলাদের শাড়ি পরার স্টাইল থেকে শুরু করে অনেক কিছুই চেঞ্জ হচ্ছে। তো আমরা এখানে একটা মোটামুটি 55-60 এরকম একটা মাইল মানে স্পিড মেনটেন করার চেষ্টা করছি। এই রাস্তায় বেশি স্পিড তুললে চাপ আছে, কারণ মানে এখানে যা রয়েছে রাস্তার আশেপাশেই তো ঘরবাড়ি রয়েছে। হঠাৎ করে যদি মানে কুকুর বিড়াল ছাগল যদি চলে আসে রাস্তায়, তখন দুজনেরই রিস্ক হয়ে যাবে। তো মানুষও তাও দেখে পেরোবে, কিন্তু এইরকমই হচ্ছে। ওই জন্য আস্তে চালাচ্ছি। আর দূরে ওইখানে ক্যামেরায় ধরা যাচ্ছে কিনা জানি না, ওইখানে ওই উল্টো দিকে পুরো পলাশের জঙ্গল, আর ওদিকে পাহাড়টা দেখা যাচ্ছে একটা, কি পাহাড় জানি না, এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে। পিন্দিরা পলাশের বোন, পালাবো পালাবো ওরে পিন্দারে পলাশের বোন, পালাবো পালাবো মন। ন্যাংটা দূরে ঢোল কাটে, হে ন্যাংটা দূরে ঢোল কাটে, হে কাটে রে হে বতরে পিরিতির ফুল ফোটে, আরে বতরে পিরিতির ফুল ফোটে। পিন্দারে পলাশের বোন, পালাবো পালাবো মন। ওরে পিন্দারে পলাশের বোন, পালাবো পালাবো। এখান থেকে পুরুলিয়া 68 কিলোমিটার, আসানসোল 72 এবং রঘুনাথপুর 23। আমরা পুরুলিয়ার দিকে যাব, মানে এখনও 68 কিলোমিটার আমাদেরকে চালাতে হবে গাড়ি, তবে পুরুলিয়া টাউনে পৌঁছবো। আর সেখান থেকে আরও 30-40 কিলোমিটার হচ্ছে অযোধ্যা পাহাড়। এক্ষুনি আমরা বরন্তি পার করে এলাম, মানে অফিসিয়ালি আমরা এবার পুরুলিয়া জেলার মধ্যে ঢুকে গেছি। তার আগে অবধি যতক্ষণ ওই পাহাড় দেখা যাচ্ছিল বা পলাশ ফুল ফুটেছিল সবই কিন্তু বাঁকুড়ার। এবার কিন্তু অফিসিয়ালি আমরা পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে ঢুকে গেছি। আর পুরুলিয়া শহর এখান থেকে এখনও বলছি 60 কিলোমিটার, মানে 60 আর 60 120, মানে আমার কিলোমিটারে 220 যখন হবে তখন আমরা অফিসিয়ালি ঢুকবো হচ্ছে পুরুলিয়া টাউনে। আর পুরুলিয়া টাউন থেকে ওটা আরও 30-40 কিলোমিটার রাস্তা হবে। সো পৌঁছতে কটা বাজবে এখনও কিছু বুঝে উঠতে পারছি না, তাও যতটা পারছি আমরা না দাঁড়িয়ে চালানোর চেষ্টা করছি। তবে এদিকে রোদও প্রচুর কিন্তু বেড়ে গেছে। বাইক থামালেই কিন্তু খুব গরম করছে এখানে। আর ধুধু মাঠ পুরুলিয়া শীতকাল বা বর্ষাকালের জন্যই ভালো। এবার আমাদের সময় আর হচ্ছে না, এবার এই 3 দিন ছুটি পাওয়া গেছে, নাহলে আগের মাসেই যাওয়ার কথা ছিল। ঠিক আছে, এরপর আর এখন আসার কোনো প্ল্যান নেই পুরুলিয়াতে, বা কেউ করো না প্ল্যান, কারণ যদি আবার করতেই হয় প্ল্যান তাহলে জুলাই মাসের দিকে, মানে বর্ষা পড়বে আবার করো, নাহলে এখানে কিন্তু গরমে থাকতে পারবে না। রাত্রির দিকে ওয়েদার কীরকম হয় সেটাও বলবো। অফিসিয়ালভাবে যে পলাশ দেখতে আসে সেই পলাশ কিন্তু আমরা দেখতে পেয়ে গেছি, এটাই অনেকক্ষণ ধরে চলছে। আর রাস্তা তো চড়াই উতরাই আছে, মানে সেই ডুয়ার্সের দিকে গেলে যেরকম রাস্তা পাওয়া যায়, কিছুটা উঁচু কিছুটা নিচু, সেই রকম টাইপেরই রাস্তা রয়েছে এদিকটা। তো দেখতে সুন্দর লাগছে। দেখুন চারদিকে কিন্তু পলাশ ফুল ফুটে আছে, আর এর মাঝখান দিয়ে রাস্তা চলে যাচ্ছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। জঙ্গলের মধ্যে যেদিকে যতটা তাকানো যায় কিন্তু সবটাই পলাশ ফুল ফুটে আছে, মানে এটা ক্যামেরায় আমি বোঝাতে পারবো না। হয়তো পলাশও শেষ হয়ে আসছে, একবার নিজের চোখে না দেখলে এই জিনিসটা কিন্তু মানে কী বলবো। আমাদের ওখানে 2-4টে পলাশ গাছ আছে ঠিক আছে, কিন্তু এই যে পলাশ, এই যে লাল হয়ে থাকা জিনিসটা, এইটা কিন্তু কোনোভাবেই প্রকাশের বাইরে, প্রকাশ করা যায় না। মানে যেদিকে তাকাবো চারদিকে সমস্ত গাছ লাল হয়ে আছে। মানে ডেস্টিনেশন তো থাকবেই একটা কোথাও, কিন্তু এই ডেস্টিনেশনের মাঝে যে এই যে রাইডিং, এই যে সৌন্দর্য, এই যে রাস্তার মাঝখান দিয়ে যাওয়া, চারদিকে পলাশ গাছ, আর এই মাঝখান দিয়ে একটা রাস্তা এই দূর সোজা অবধি চলে গেছে, এর মতো মানে ভাষায় প্রকাশ করা যায় না এই রাস্তাগুলোকে। আমাদের বেঙ্গলে যে এত বিউটি আছে, তাও কারণ আমরা বাইরে যাই।
আর এই রাস্তাটা এখনও কাজ চলছে। এই রাস্তাটা হচ্ছে আসানসোল থেকে যেটা পুরুলিয়া ঢুকছে সেই রাস্তাটা, মানে আমরা যে রাস্তাটা আসছিলাম এটা গিয়ে রঘুনাথপুরে কানেক্ট করলো এটার সাথে। তো এই রাস্তাটার কন্ডিশন কিন্তু কোথাও কোথাও ভালো, কোথাও কোথাও খারাপ, 50-50, মানে কিছুটা ভালো পাচ্ছি তো সঙ্গে সঙ্গে আবার 50% খারাপ পাচ্ছি। সো রাস্তাটা যে খুব ভালো বলবো না, জানি না যে বাঁকুড়া দুর্গাপুর দিয়ে এলেও এই রাস্তাটাই পাই কিনা। তবে আমরা যতটা ভালো ভেবে আসছিলাম ততটা কিন্তু এখন আর স্পিড মেনটেন করতে পারছি না। রাস্তা প্রচুর কিন্তু ভাঙাচোরা রয়েছে, কাজ হচ্ছে। অবশেষে পুরুলিয়া টাউনও ছেড়ে বেরিয়ে এসেছি, আর এখান থেকে দেখাচ্ছে 30 কিলোমিটার অযোধ্যা পাহাড়। এটা নদীর ব্রিজ পেরোচ্ছি। এখান থেকে আমাদের যেতে আর সময় লাগবে খুব বেশি হলে 45 মিনিট কি 50 মিনিট, তার বেশি লাগা উচিত নয়। আর রাস্তা খুব সুন্দর, এখান থেকে টানতেও বেশিক্ষণ সময় লাগবে না, গাড়ি মোটামুটি 60-70 টানিয়ে নিয়ে চলে যাব। আর দুধারে আবার পলাশ দেখা শুরু হয়েছে, পলাশ দেখতে পাওয়া যাচ্ছে, পলাশ দেখতেই আসা। অযোধ্যা হিল 33 কিলোমিটার। পাহাড়ি রাস্তা মোটামুটি শুরু হয়ে গেছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, বাট উঁচু নিচু রাস্তা যে শুরু হয়ে গেছে সেটা বোঝা যাচ্ছে। দুধারে পলাশ গাছ, কিছু সিনেমেটিক শট হয়ে যাক। 1 2 3। সামনেই অযোধ্যা পাহাড়ের রেঞ্জ, দূর থেকে আর একটু ভালো বোঝা যাচ্ছিল, কাছে চলে এলাম। মানে এবার আমরা পাহাড় দেখা অলরেডি শুরু করে দিয়েছি, এবার পাহাড়ে উঠবো। আর হিল টপেই আমাদের আজকে স্টে। সো চলে এসেছি, লেট হয়ে গেল অনেকটা, 2:30 পেরিয়ে গেছে। তো ওইটাই একটু সমস্যা যে অনেকক্ষণ হয়ে গেল। আবার গিয়ে খেয়ে একটু স্নান করতে হবে, স্নান করে বেরোই নিয়ে আমি সকাল থেকে। এখনো হিসেব বলছে অলমোস্ট 20 কিলোমিটার বাকি। আমরা এই মুহূর্তে প্রায় অযোধ্যা পাহাড়ের কাছে একদম। আর মোটামুটি 2 কিলোমিটার বাদে হলেই এবার পাহাড়ি চড়াই রাস্তা শুরু হয়েছে। টাইমটা অনেক বেশি দেখাচ্ছে, রাস্তা হয়তো আর বেশি নেই, 10 কিলোমিটার বাকি আছে, কিন্তু ওই রাস্তায় যেতে আধ ঘন্টার ওপর সময় লাগবে দেখাচ্ছে। তো দেখা যাক কতক্ষণ লাগে। আর পাহাড়ে প্রথমবার চালানোর অভিজ্ঞতাও কীরকম হয় বলবো। এরপর আমরা যাব বাঁ দিকে, এখান থেকে আরও 10 কিলোমিটার রাস্তা হিল টপের দিকে।
দূরে পাহাড় দেখা যাচ্ছে, অযোধ্যা রেঞ্জ পুরো। এইখানটা দেখে মনে হচ্ছে পুরো চা বাগান চাষ হয়েছে দূর থেকে, আর পুরো মনে হচ্ছে সেই নর্থ বেঙ্গল চলে এসেছি। এই মুহূর্তে আমরা হিল টপে উঠছি। সাপ হেয়ার পিন বেন্ড। কেউ নেই নাকি? জিজ্ঞেস করে দাও কোথায় রাখবো বাইকগুলো। গাছতলাতে রাখবো, গাছতলাতে রাখবো, ঠান্ডা থাকবে। ওই তো পলাশ গাছের তলায় রাখবো।